তুমি আমার জীবনে আসার পর থেকে কেমন জানি আমার জীবনটা বদলে যাচ্ছিল। মনে হচ্ছিল পৃথিবীতে হয়তোবা আমি সবচেয়ে সুখী মানুষ, যার দিন শেষে একজন বোঝার মতো মানুষ আছে, সব কিছু শেয়ার করার মানুষ আছে, যাকে কোনো কিছু না বললেও বুঝে যায় আমার মন খারাপ, যাকে কোনো কিছু না বলতেই বুঝে যায় আমার কি প্রয়োজন, যাকে কোনো কিছু বলার আগেই বুঝে যায় আমার সাথে ঠিক এই মুহূর্তে কি ব্যবহার করা দরকার। হ্যাঁ, আমি আসলে ভুলে গিয়েছিলাম এটা আমার জীবন, আমার মতো করে কন্ট্রোল করা দরকার। কিন্তু আমি তোমার মায়ে এতটাই আবদ্ধ হয়ে গিয়েছিলাম, আমার নিজের জীবনের কন্ট্রোল তোমার হাতে তুলে দিয়েছিলাম। এজন্যই তো দিন শেষে হয়তো বা আমাকে ঠকিয়ে গেলে। কিন্তু আমাকে ঠকিয়ে কি তুমি আদৌ জিতে গেছো? একটাবার নিজের বিবেকের কাছে প্রশ্ন করো, তুমি যাকে ঠকিয়েছো তাকে ঠকিয়ে কি আসলে তুমি জিতে গেছো? তুমি যাকে ঠকিয়েছো তার সবটা জুড়ে ছিলে তুমি। সে তো নিজের কাছে নিজে ছিল না, তার নিজের কাছে সবটাই ছিল তুমি। তার মন ছিল, কিন্তু মনের মধ্যে থাকতে তুমি। তার কল্পনার জগতে ছিলে তুমি। তুমি এমন একজনকে হারিয়েছো যার সবটা জুড়ে ছিল তুমি। আমি ভুলে গিয়েছিলাম ছলনাময়ী মেয়েদের কখনো বিশ্বাস করতে নেই। আমি ভুলেই গিয়েছিলাম কারো মিষ্টি কথায় কখনো বলতে নেই। আমি ভুলেই গিয়েছিলাম মানুষ যখন মুখে শুধু ভালোবাসা দেখায় যে অন্তরে ভালোবাসে না, সেটা আমি ভুলে গিয়েছিলাম। কিন্তু পরক্ষণে তুমি যখন তোমার আসল রূপটি বেরিয়ে আসলো, ঠিক সেই সময় আমি আমার ভুলটা বুঝতে পারছি। আমার মতো হাজারো ছেলে ঠিক এই ভুলটাই করে। তোমাদের বিশ্বাস করে, তোমাদের অভিনয় না বুঝে তোমাদের প্রেমের ফাঁদে পা দেই আমরা। তোমাদের মতো পেশ নেই আমাদের মনে, তোমাদের নাটক আমরা সহজে ধরতে পারি না। তোমাদের নাটককেও আমরা প্রকৃত ভালোবাসা ভেবে নিই, আর তোমরা আমাদের প্রকৃত ভালোবাসাকে নাটক মনে করো। হ্যাঁ, তোমার আর আমার মধ্যে পার্থক্য এটাই, আমার প্রকৃত ভালোবাসাকে তুমি নাটক মনে করো, আর তোমার অবহেলা, অযত্ন, অজুহাতকেই আমি প্রকৃত ভালোবাসা মনে করি। তোমার আর আমার মধ্যে ঠিক পার্থক্য এটাই, আমি আমার সবটা দিয়ে ভালোবেসে তোমার মন জয় করতে পারিনি, কিন্তু তোমার অভিনয়ে তুমি আমার মনটা জয় করে নিয়েছিলে। আমি তোমাকে পেয়ে ভেবেছিলাম হয়তো তুমি সবার মতো না, তুমি আলাদা, তুমি আমাকে আমার মতো করে বুঝবে, যে হাতটা ধরেছো কখনো ছেড়ে যাবে না। কিন্তু আমার ধারণা সম্পূর্ণই ভুল ছিল। আমি ভুলে গিয়েছিলাম মানুষ সময়ের পরিবর্তে বদলাতে পারে। আমি ভুলে গিয়েছিলাম পুরাতন হয়ে গেলে মানুষ আর ভালোবাসে না। পুরাতন হয়ে গেলে তখন নতুন কোনো খোঁজে বেরিয়ে পড়ে। কই, আমি তো তোমাকে কখনো পুরাতন ভাবিনি। ঠিক প্রথম দেখায় তোমাকে যতটা ভালোবেসেছি, এখনো তো ঠিক ততটাই ভালোবাসি তোমাকে। আমার কাছে তো তুমি কখনো পুরাতন হওনি বা হবে না। তুমি যে আমার সাথে বেইমানি করেছো, তাতেও তো ভাবি না তুমি আমার কাছে পুরাতন হয়ে গেছো। কিন্তু আমি তোমাকে আমার সবটা উজাড় করে ভালোবেসেছি, তারপরেও আমি তোমার কাছে পুরাতন হয়ে গেলাম। আচ্ছা, একটু ভেবে দেখো তো, আমার মতো করে কে তোমাকে বুঝবে? আমার মতো করে কে তোমাকে এতটা ভালোবাসবে? যাকে কোনো কিছু বলার আগেই তোমার মনের ভাষা বুঝে যেত, তোমার মন খারাপের কারণ বলতে হতো না, তোমার একটা মেসেজে সে বলে দিত তোমার মন খারাপ। আদৌ কি পাবে আমার মতো কাউকে? হয়তোবা আমি তোমার মতো কাউকে পাবো না, আর পেতেও চাই না।
তোমার মতো ছলনাময়ের প্রেমে কখন আর পড়তেও চাই না। তবে দিন শেষে আফসোস একটাই, তুমি আমাকে ঠকিয়ে জিতে যাওনি। তুমি আমাকে ঠকিয়ে তুমি নিজেই ঠকে গিয়েছো, কারণ তুমি নিজেকেই হারিয়েছো। যে তোমাকে তোমার মতো করে বুঝতো, যে তোমাকে সবটা উজাড় করে ভালোবাসতো। দিন শেষে এটাই বলবো, যার কাছেই থাকো ভালো থেকো।